আজকে টিঙ্কুর মায়ের জন্মদিন, তাই টিঙ্কু তার মায়ের জন্য কেক কিনে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। তখনই ওই কেকের ভিতরে একটি ভয়ানক ডাইনি ভূত ঢুকে পড়ে। টিঙ্কু কিছুই বুঝতে পারে না, কারণ ওই কেকের ভিতরে ভয়ানক ডাইনি ভূত ঢুকে আছে। টিঙ্কু তখন ওই কেক নিয়ে বাড়িতে চলে আসে। এরপর টুনি ওই কেকটা কেটে তার বন্ধুদের খেতে দেয়। তখন তার বন্ধুরা ওইখানে মারা যায়। এরপর টিঙ্কু যখন ওই কেকটি খেয়ে নেয়, তখন টিঙ্কুও সেখানে মারা যায়। এরপর টুনি এসব দেখে অনেক কান্নাকাটি করতে থাকে। তখনই ওই কেকের ভিতর থেকে ওই ভয়ানক ভূতটি বের হয়ে আসে। এসে টুনিকে বলে, এই টুনি, আমি সবাইকে আবার ভালো করে দিব যদি সবাই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে।